আসসালামু আলাইকুম, আমি রাফি দেখলাম। আমি আবার চলে এসেছি আকুনেসারাল ট্রিটমেন্ট পেজ থেকে একটা স্পেশাল ভিডিও নিয়ে। কারণ শীতকাল চলে আসছে। শীতকাল চলে আসলে আমাদের কিছু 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 রোগগুলো খুব যেন মানে মেহমানের মতো চলে আসে শরীরের মধ্যে। তার মধ্যে একটা কি, খুশখুশি কাশি। এই খুশখুশি কাশিকে আপনারা খুব সুন্দর করে আপ্যায়ন করে তাড়িয়ে দিতে পারেন যে বাবা তোরে বেশিক্ষণ থাকতে হবে না, তুই চলে যা। হ্যাঁ, একবার ভেবে দেখুন যে কাশির ওষুধগুলো বা এই খুশখুশি কাশির ওষুধগুলো বা যে অ্যান্টি অ্যালার্জি যে ট্যাবলেট বা ক্যাপসুলগুলো আছে বা যে মেডিসিনগুলো আছে, এগুলো কিন্তু ব্রেনের উপর একটা প্রভাব ফেলে, যেগুলো বিশেষভাবে আমাদের বাচ্চাদের অনেক বেশি ক্ষতি করে। এই কাশির ওষুধগুলো বা সর্দি ঠান্ডার যে অ্যালার্জির যে ওষুধগুলো আছে, এগুলোকে আমরা একটু দূরে থাকার চেষ্টা করি। যদি আকুপ্রেশারটা অ্যাপ্লাই করি, আমার মনে হয় যে আমরা খুব ভালো করব। বাচ্চাগুলো ভালো থাকবে, নিজের শরীরটাও ভালো থাকবে, আর পয়সাটা বাঁচবে। হ্যাঁ, শরীরটা তো বটেই। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কিভাবে চাপ দিলে এই খুশখুশি কাশি থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। নাম্বার ওয়ান, এই যে পাতলা চামড়াটা আছে, দেখতে পাচ্ছেন? পাতলা চামড়াটা আপনারা নিজেরাই এভাবে ভিডিওটা দেখে অ্যাপ্লাই করতে পারেন। এই যে পাতলা চামড়াটা আছে, এই পাতলা চামড়াটাকে জাস্ট এইভাবে ধরতে হবে। ধরে 1 2 3 4 5 এই করে আপনি 50টা পর্যন্ত চাপ দেন বা 100টা করে চাপ দেন, এবং এই জায়গাটা এভাবে ম্যাসাজ করতে থাকেন। এভাবে ম্যাসাজ করতে থাকবেন। এই গেল একটা পয়েন্ট। দুটো হচ্ছে এই আঙুলের ডগা, এই আঙুলের ডগা এভাবে চাপতে থাকবেন, এভাবে চাপতে থাকবেন। এটাও 50-100টা করে চাপ দিতে থাকুন। প্লাস এই আঙুলের ডগা, এই আঙুলের ডগা 150টা করে চাপ দেন। 100টা বা 50টা করে, হ্যাঁ, দিতে পারেন। এবং তার পাশাপাশি ইনস্ট্যান্ট মানে ঠিক খুব দ্রুত সময়ের মধ্যে যদি কাশিটাকে রিলিভ করতে চান, সেক্ষেত্রে এই যে এই যে এই একটা বাঁকানো একটা হাড় আছে গর্ত মতো, এখানে 1 2 3 দেখাচ্ছি, 4 5 এভাবে এই গর্ত জাস্ট এই হাড়ের উপরে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে চাপটা যেন ভেতর দিকে গলার দিকে না যায়, সাবধান। হ্যাঁ, এখানে এই যে গলার এই হাড়ের উপরে চাপ দেবেন, জাস্ট এই হাড়ের উপরে, আর কিচ্ছু না। হ্যাঁ, এখানে চাপ দেবেন, হয়তো 20টা বা 30টা চাপ দিলেন। এখানে 5টা বা 10টা এভাবে হাতে জাস্ট গলাটাকে ম্যাসাজ করতে পারেন। এক হাত দিয়ে ম্যাসাজ করতে পারেন বা দুটো আঙুল দিয়ে ম্যাসাজ করতে পারেন। হ্যাঁ, আবার এখানে চাপ দিন 20টা বা 30টা, আবার এখানে একটু ম্যাসাজ করুন। আবার 20টা 30টা চাপ দিন, আবার এখানে ম্যাসাজ করুন। দেখুন যে 2-3 মিনিটের মধ্যে গলার কাশি, আপনার খুশখুশে কাশি বা গলার যে একটা বড় ধরনের যে কাশিগুলো আসে, এগুলো কমে যাবে। তো থ্যাংক ইউ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আকুপ্রেশারের সাথে থাকুন। খরচ বাঁচান, পয়সা বাঁচান, সর্বোপরি শরীরটাকে বাঁচান। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।